আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব যে মুরগির ইউনিফর্মিটি, মানে মুরগি যদি ছোট বড় হয় তাহলে সেই মুরগিগুলো কিভাবে আপনারা সাইজে আনতে পারবেন, এই বিষয়টা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আমাদের 24 দিন বয়সের ব্রয়লার। এটা তো এখানে কিন্তু মুরগি অনেক ছোট বড় ছিল, অনেকগুলো ছোট বড় হয়েছে। তো আমরা কিন্তু সেই মুরগিগুলো বাছাই করেছি, আলাদা একটা ছোট্ট রুম তৈরি করে সেই মুরগিগুলো বাছাই করেছি। তো বন্ধুরা দেখেন, এখানে আমরা যে একটা বাটি করে, এই যে বাটি, এই যে দেখেন ফিটের বাটি কিন্তু আমরা দিয়েছি সাইডে, পাশে কিন্তু ফিটার লাইন আছে বন্ধুরা। তারপরেও কিন্তু আমরা এই যে বাটি করে কিন্তু বাটিটা দিয়েছি এটা, কারণ আমাদের মুরগির ইউনিফর্মিটি একটু খারাপ হয়েছে এই জন্য। তো মূলত ইউনিফর্মিটিটা খারাপ হওয়ার কারণ হচ্ছে আপনার যদি হাউজের মধ্যে ঠিকভাবে যদি আপনি পরিচর্যা, যেটা মানে প্রথম বোর্ডিং যে 7 দিন আর কি, সেই প্রথম 7 দিনের অবস্থায় যদি আপনি ঠিক মতো যদি হিট বা মুরগির দেখাশোনা যদি ঠিক মতো না হয়, তাহলে কিন্তু মুরগির ইউনিফর্মিটিটা খারাপ হয়। তো আবার আরও একটা আছে যে বাহিরের আপনার হিউমিডিটি, যা আউটসাইডে হিউমিডিটি বেশি হলে তখনও কিন্তু মুরগির ইউনিফর্মিটিটা খারাপ হয়ে যায়, কারণ তখন আর কি ইনসাইড আর কি, মানে হাউজের ভিতরে হিউমিডিটিটা বেশি থাকে, তখন মুরগির ছোট বড় হয়ে যায়, ঠিক মতো মানে ফিট খায় না, পানি খায় না, এই জন্য অনেক। আর মূলত বিশেষ করে হচ্ছে বোর্ডিং টাইমটা হচ্ছে যদি একটু ভালো মতো কেয়ার না নেওয়া যায় তাহলে কিন্তু এই সমস্যাটার সম্মুখীন হওয়া লাগে বন্ধুরা। তো বন্ধুরা, এই সমস্যাটার থেকে সমাধানের কোনো মানে একটাই পথ, যেটা আপনি মুরগি বাছাই করবেন, ওটাকে আলাদা একটা রুমে রাখবেন এবং সেই রুমে হচ্ছে আলাদা করে ওর পরিচর্যাটা করবেন ভালো মতো বন্ধুরা। তাছাড়া কিন্তু যত কিছু বলুক, অনেকেই বলে বা যা বলে, আমি সঠিক এটা সম্পর্কে আমার ওই সম্পর্কে কোনো নেই, আমি কে কী বললো সেটা আমার না, কিন্তু আমি নিজে যেটা করতেছি আমি আজকে আপনাদেরকে সেটাই বলতেছি বন্ধুরা। কারণ আমি নিজে এইভাবেই আর কি আমার মুরগিগুলো আমি মানে ছোট বড় হয়ে গেলে তখন আমি ওই জিনিসটাকে এইভাবেই সমাধান করার চেষ্টা করি, ইনশাল্লাহ হয়, ভালো ফলাফল পাই ওইভাবে। তো মুরগি কিন্তু বাছাই করতে হবে, মুরগি ছোট বড় হয়ে গেলে এই মুরগিটা বাছাই করতে হবে বন্ধুরা, বাছাই ছাড়া কোনো বিকল্প নাই মানে আমার মতে আর। যদি আপনারা বলেন যে ভাই মানে অন্যান্য ইয়ারা তো অন্যভাবে বলতেছে, মেডিসিন আছে, এই আছে সেই আছে, কিন্তু আমি এই মেডিসিন প্রয়োগ করি না, ওই মেডিসিন আমি ব্যবহারও করি না, এই জন্য আমি আপনাদেরকে বলতে পারতেছি না, কারণ আমি ওসব জিনিস ব্যবহার করি না। কারণ ওই মেডিসিনগুলো ব্যবহার করতে গেলে অনেক কষ্ট পড়ে যায়, অনেক খরচ হয়ে যাবে। এই জন্য আমাদের মূল লক্ষ্যই হচ্ছে মুরগির ফার্মে কষ্ট কম রেখে লাভ, মানে লাভের যে অংশটা সেটা বের করে আনা। তো আমি সেই চেষ্টাটাই করি সব সময়, এবং উপরে আল্লাহ উনি সবাই আছেন বিধায় এই সমস্যার থেকে সবসময় সমাধান পাই ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি প্রায় আমার এই হাউজে মুরগি আছে 25,000, কিন্তু 25,000 মুরগির মধ্যে আমার প্রায় 6,000 মুরগি কিন্তু ছোট বড় মানে ছোট বের করেছি আর কি, ছোট মুরগি বের করছি বন্ধুরা 6,000-এর মতো। তো বন্ধুরা, সেটাই আমি আজকে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, সামনে একটা আপনার বেড়া দেখতে পাচ্ছেন, বেড়া না, এটাকে আমরা বলে থাকি পার্টিশন। এই যে বন্ধুরা দেখেন, এটাকে আমরা পার্টিশন বলে থাকি। তো এই পার্টিশনটা দিয়ে কিন্তু আমি আমার এই হাউসে আলাদা ছোট্ট একটা রুম তৈরি করেছি বন্ধুরা। সেই রুমের মধ্যে কিন্তু এই যে ছোট মুরগিগুলো দেখতে পাচ্ছেন,
এখানে এই ভিতরে এগুলো হচ্ছে ছোট মুরগি। তো এই মুরগিগুলো কিন্তু আমি এখানেই রাখছি, এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আমি ফিডার বাটি, যে ফিডের বাটি যেটা, এটা বাড়তি করে দিয়েছি, এবং যে ওয়াটার লাইন বা নিপুল লাইন যেটা, এটা আমরা একটু ডাউন করে দিয়েছি যাতে ওই মুরগিগুলো খুব সহজেই পানি খেতে পারে। কারণ ওর তো পানি না খেলে মুরগির ওজনটা আসবে না, সেই জন্য এই জন্য ডাউন করে দিয়েছি, মানে নিচু করে দিয়েছি। তো বন্ধুরা দেখেন এই মুরগিগুলো কিন্তু আমরা মুরগিগুলো বাছাই করেছি হচ্ছে আপনার 10 দিন বয়স থেকে বাছাই শুরু করেছি, এবং এই মুরগি আমরা 10 দিন বয়স থেকে বাছাই শুরু করে শেষ করেছি আবার 15 দিন বয়সে। 15 দিন বয়স পর্যন্ত আমরা মুরগি বাছাই করি, তারপরে আর বাছাই করি না। 15 দিন বয়সের মধ্যে আমরা সব মুরগি হচ্ছে বাছাই করে এরকম আলাদা একটা রুমে নিয়ে রাখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এখন দেখেন বন্ধুরা এই মুরগিগুলো কিন্তু এখন অনেকটাই আর কি মানে ভালো হয়েছে, গ্রোথটা আসতেছে। তো আমি যখন 30 দিন বয়স পর্যন্ত রাখবো এই মুরগিটাকে, তাহলে আমার এই মুরগিটা যেটা এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা প্রায় আপনার 1100-1200 হবে ওজন, 1100-1200 ওজন আসবে। কিন্তু আমি যদি এটা 30 দিন পর্যন্ত রাখতে পারি, তাহলে আমার এই মুরগিটা হবে হচ্ছে 14-15। তার মানে আমার অনেকটা আর কি মিট বাড়লো। কিন্তু এই মুরগিটা যদি আমি বড় মুরগিদের সঙ্গে রাখি, তাহলে কিন্তু তখন আর এই ওজনটা আসবে না। দেখা গেছে ওই মুরগিটার ওজন থাকবে হচ্ছে 500 থেকে 600, তার উপরে কিন্তু আর কখনোই উঠবে না। কারণ মুরগিটা ঠিক মতো ফিট খেতে, মানে ফিট খায় কিন্তু পানি তো খেতে পারে না। কারণ বড় মুরগি জন্য আমরা ওয়াটার লাইন যেটা নিপুল লাইন এটা উপরে ভাসাই, আবার মানে ও যদি ওয়াটার লাইনটা যদি আমরা উপরে না ভাসাই, তাহলে বড় মুরগিটা পানি খেতে পারবে না। আবার যদি ছোট মুরগির জন্য ডাউন করে রাখি, তাহলে আবার বড় মুরগিটা যখন পানি খাবে না, তখন তো বড় মুরগিটার ওজন আসবে না। এই জন্য আমরা মুরগিটা বাছাই করে নিই। তো অবশ্যই আপনারা বন্ধুরা এই সিস্টেমটা আপনারা করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আমি আমাদের ফার্মে আমরা অবশ্য পাচ্ছি, তো ইনশাল্লাহ আপনারাও পাবেন আশা করি। তো বন্ধুরা দেখেন, তো আমরা এই সিস্টেমে আর কি সবকিছু, মানে মুরগি ছোট বড় হয়ে গেলে এই সিস্টেমে ইয়ে করে থাকি। কিন্তু কোনো প্রকার মেডিসিন বা কোনো বাড়তি কোনো গ্রোথের জন্য যে মেডিসিন, এগুলো আমরা ইউজ করি না, এগুলো ব্যবহার করি না। এইগুলো আমরা কখনোই ব্যবহার করি না এই জিনিসগুলো। কারণ ওই জিনিসগুলো ব্যবহার করলে আপনার কষ্ট পড়ে যাবে বেশি। তো আপনি যদি মানে এমনিতেই যদি আপনি ঠিক করতে পারেন, তাহলে তো আপনার ওই রকম আর মানে মেডিসিন খাওয়ানোর কোনো প্রয়োজন মনে করি না আমি। আপনি চেষ্টা করবেন, চেষ্টা করতে তো কোনো দোষ নেই বন্ধুরা। চেষ্টা করলে যদি আমার যদি জিনিসটা ভালো হয়, তাহলে কেন আমি বাড়তি টাকা খরচ করবো, কেন আমি বাড়তি মেডিসিন কিনবো, কেন আমি অন্যান্য আরো যে মেডিসিন আছে সেগুলো আমি ব্যবহার করব। এই জন্য নিজে একটু পরিশ্রম করতে হবে, কারণ মুরগিটা বাছাই করতে একটু টাইম দিতে হবে, বাছাই করতে হবে, এবং আলাদা আলাদা মানে আলাদা একটা রুম তৈরি করতে হবে, ওটার জন্য আলাদা বাটি দিতে হবে, পানি যে মনে করেন আছে। যেহেতু আমাদের ওয়াটার লাইন এরকম বন্ধুরা, সেহেতু আমাদের জন্য একটু সুবিধা। আর আমার খামারি ভাই যারা আছে তাদের জন্য একটু সমস্যা হচ্ছে, আপনি ডিঙার ব্যবহার করেন, এই ডিঙারটা আপনাদের হয়তো বা মনে করেন বেশি একটু বাড়তি বাড়তি করে দিবেন, তাহলে আর কি মুরগিটা পানি খাবে, পিট খাবে, আপনি সেইভাবে তখন ভালো করে আর কি ওজনটা আসবে বন্ধুরা। তো আমরা সবসময় চেষ্টা করব যাতে কস্ট কম রেখে প্রোডাকশন ভালো করার জন্য, এটাই আমাদের হচ্ছে মূল লক্ষ্য। আমরা কস্ট কম রাখবো কিন্তু প্রোডাকশন ভালো রাখবো। কারণ আমরা তো এখানে যে মুরগি বিজনেস যারা করতেছে, তারা যারা করতেছে তারা কিন্তু মূলত এখানে তাদের বিজনেস। তো বিজনেস আমাদের বিজনেস, তো বিজনেস আমাদের ভালো রাখতে হলে অবশ্যই আমাদের পরিশ্রম করতে হবে। পরিশ্রমের উপর কোনো কিছু নেই, কারণ আল্লাহ এমনিতেই দেয় না কাউকে, অবশ্যই পরিশ্রম করতে হয়। যেরকম আমি বন্ধুরা যে ভিডিও করতেছি, এটাও আমার একটা পরিশ্রম। হ্যাঁ, আমি আপনাদের মাঝে নিয়ে ভিডিওগুলো দিতেছি, আপনারা দেখতেছেন বা আমার ভিউ বাড়তেছে, এটা আমার একটা পরিশ্রম বন্ধুরা। কিন্তু আমি যদি এটা না করতাম, তাহলে কিন্তু মানে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছাইতো না বা আমার ভিউ আসতো না। তো এই জন্য আর কি সব কাজে বন্ধুরা, সব কাজে একটু পরিশ্রম করতে হয়। পরিশ্রম করলে আর কি ভালো ফলাফল পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করি। তো বন্ধুরা, আমরা মুরগি ইউনিফর্মিটি খারাপ হলে এইরকম ইয়ে করে থাকি। তো অবশ্যই আপনারা এরকম করে দেখবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন আশা করি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে,
তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আপনারা শেয়ার করলে আমি উৎসাহ পাবো, কমেন্টস করলে উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।